मेरी स्वामिनी और मे राधे को दास, जन्मो जन्मो मोहे दीजियो श्री वृंदावन धाम बास। राधे राधे। सुप्रिय भक्तबिंदु, आजकल भिडियोते दर्शन करब वृंदावन जे स्थान भगवान कृष्ण अगासुर के वध कर सम्पूर्ण नतून एक स्थान के खुजे खुजे हमें बेर करेछि। स्थाने भगवान कृष्ण तार सखादेर निये एसे गोचरण लीला करत एवं बने कृष्ण अगासुर के वध करेछिल। बर्तमाने वृंदावनेर एई बनेर नाम हलो अजपरा गाँव। एई बने कृष्ण अगासुर के वध करेछिल। श्रीमद् भागवतमे अगासुर लीलार वर्णना रयेछे। प्रिय भक्त, ये पवित्र स्थान के दर्शन करब एवं से अप्राकृत लीला के श्रवण करब। चलू आम्रा दर्शन करी अति पवित्र स्थान के। कृष्ण बलराम तार सखादेर निये प्रतिदिन वृंदावनेर बने जेत गोचरण लीला करार जन्नो। एक एक दिन एक एक टी आलादा आलादा बने गिये भगवान कृष्ण गोचरण लीला करत। तो आज के आम्रा जे बने रयेछि एई बने कृष्ण अगासुर के वध करेछिल। अगासुर एक बृहत् सर्पेर रूप धारण कर एसेछिल आर सखारा बुझते ना पेरे सेई सर्पेर मुखेर भितरे प्रवेश करेछिल। आर श्यामसुंदर कृष्ण तार सखादेर रक्षा करेछिल सेई अगासुरेर हाथ थेके एवं अगासुर के एई स्थाने वध करेछिल। श्रीमद् भागवतमे एई अगासुर लीलार वर्णना रयेछे। चलुन प्रिय भक्त, आम्रा एई स्थान के दर्शन करी और एई लीला के श्रवण करी। कृष्ण बलराम प्रतिदिन सकाल होलेई वृंदावनेर अरण्ये चले आसत गोचरण लीला करार जन्नो। माइया जशोदा कृष्ण के बात्सल्य रसे प्रेम भरे कृष्ण के सजिए दित। कृष्णर गलाय मणि माणिक्यर माला परिए एवं कृष्ण के खूब सुंदर पागड़ी बनिए दित मा जशोदा। एभावे कृष्ण रेडी हुए तार कोमरे बाशी के रेखे वृंदावनेर अरण्ये चले आसत एवं बलराम के माता रोहिणी खूब सुंदर सजिए दित बात्सल्य रसे। और सखाराओ घर थेके रेडी हुए गाभीदेर निये चले आसत कृष्णेर बाड़ीर सामने एवं कृष्ण बलराम के निये तारा वृंदावनेर अरण्ये लीला करार जन्य आसत। एभावे कृष्ण बलराम सखादेर निये जखन वृंदावनेर अरण्ये प्रवेश करत तखन कृष्ण बलराम सखादेर बोलतो, तोमरा आबार आमादेर सक्षरसे सिंगार करो। तखन सखारा सेई सिंगारके खुले आबार नतून करे सिंगार करत। वृंदावनेर गाछेर फुल गाछेर पाता एवं गाछेर फलेर रस दिए कृष्ण के सजात। गाछेर फुल दिए पाता दिए कृष्णेर पागड़ी बनात सखारा खूब सुंदर। एवं आलादा आलादा गाछे आलादा आलादा रकमेर फल होत और सेई फलेर जूस दिए कृष्ण बलराम के सजात। आलादा आलादा रकमेर डट बनात खूब सुंदर सजात एवं सेई सजानोर माझखाने एक एक जन सखा तादेर निजेदेर नाम लिखे दित। तखन कृष्ण बलराम के बोलतो, कृष्ण बोलतो एटी के सजिएछे। अन्य सखा बोलतो, बलराम बोलतो एटी के सजिएछे। एभावे खूब सुंदर सजात कृष्ण बलराम के तार सखारा एवं एक एक जन सखा वृंदावनेर अरण्ये नृत्य करत। जखन कृष्णेर कोनो एक जन सखा नृत्य करत तखन बाकी सखारा पाशे बसे तार नृत्य दर्शन करत। एवं भगवान कृष्ण हलो नटवर। कृष्ण जखन तार सुंदर नृत्य शुरू करेछे सबाई बोलछे कृष्ण खूब सुंदर खूब सुंदर। और आकाश थेके गंधर्व 33 कोटी देवता तारा सबाई पुष्प बृष्टि करछिल कृष्णेर नृत्ये। आर बलराम बोलछे, कान्हैया खूब सुंदर खूब सुंदर। तखन कृष्ण बोलल, दाऊजी तुमि शुधु सुंदरी बोलबे तुमि नृत्य करबे ना? तखन दाऊजी बोलल, हाँ हाँ आमि नृत्य करब। तखन बलराम नृत्य करेछिल। आर किछुदिन परेई आसे बलराम जयंती। 31 आगस्ट
भगवान बलराम आविर्भाव तिथि से दिन दुपुर 12টা পর্যন্ত আপনারা উপবাস থাকবেন এবং বলরাম ভগবানের লীলা কথা শ্রবণ করবেন। তো বলরাম জয়ন্তীর আগে বলরামের লীলা কথার অনেকগুলি ভিডিও বানাবো, আপনারা দর্শন করবেন। তো এভাবে বলরাম যখন নৃত্য করেছে 33 কোটি ডেমিগড এবং গন্ধর্ব সবাই উপর থেকে পুষ্পবৃষ্টি করছিল এবং সখারা অবাক হয়ে গিয়েছে, দেখছিল বলরাম এত সুন্দর নৃত্য করছে, আর সেই নৃত্য দর্শন করে পুরো জগৎ স্তব্ধ হয়ে গেছে। বলরাম হলো ভগবান কৃষ্ণের প্রথম প্রকাশ, কৃষ্ণ থেকে অভিন্ন স্তব্ধ হয়ে গেছে। পশু পাখিরা সবাই দেখছে, বৃন্দাবনের বনের ময়ূরেরা বনের ভিতরে লুকিয়ে গিয়েছে লজ্জায়, এরকম বলরামের নৃত্য দেখে। আর তারা নোট বানাচ্ছে যে কি সুন্দর নৃত্য বলরামের, এভাবে নৃত্য আমরাও করব। এভাবে কৃষ্ণ বলরাম বৃন্দাবনের অরণ্যে মধুর মধুর লীলা করত, প্রতিদিন এক একটি দিন এক একটি বনে গিয়ে লীলা করত। হাজার হাজার বন রয়েছে বৃন্দাবনে যেখানে কৃষ্ণ লীলা করেছে, আর সেই এক একটি বনে গিয়ে আপনাদের এক একটি লীলা স্থলকে দর্শন করাবো আর সেই লীলা শ্রবণ করাবো। তো আমরা সেই দুর্লভ স্থানে চলে এসেছি। এই স্থানেই অগাসুর এসেছিল একটি বৃহৎ সর্পের রূপ ধারণ করে। তো অগাসুর বধ হয়েছে যে স্থানে, ঠিক সেই স্থানে আমরা এখন পৌঁছে গিয়েছি। দেখুন প্রিয় ভক্ত, এখন আমরা এই দুর্লভ স্থানকে দর্শন করব। আহাহা, এই সেই অগাসুর। অগাসুর এরকম বৃহৎ সর্পের রূপ ধারণ করে এসেছিল, আর সখারা বুঝতে না পেরে সখারা ভেবেছিল একটি পাহাড়ের গুহা, তাই সখারা সেই অগাসুরের মুখের ভিতরে প্রবেশ করেছিল। আসলে এই অগাসুরকে কংস পাঠিয়েছিল কৃষ্ণকে বধ করার জন্য, কৃষ্ণকে মারার জন্য। কিন্তু কৃষ্ণ তো পরম পুরুষোত্তম, কৃষ্ণকে কে মারতে পারে? কৃষ্ণ হলো সকলের অন্তর্যামী, সবার মনের কথা জানে। এভাবে এক একজন অসুর পাঠাতো কংস, আর ভগবান সেই অসুরদের বধ করে দিত। তো কৃষ্ণের সখারা বৃন্দাবনের প্রচণ্ড গরম থেকে শীতলতা অনুভব করার জন্য এই পাহাড়ের গুহায় প্রবেশ করেছিল। তারা তো আর জানে না যে এই পাহাড়ের গুহাটি হলো একটি সর্পের মুখ। তো তারা যখন এভাবে সখারা সর্পের মুখে প্রবেশ করেছে, কৃষ্ণ তো সব কিছু জানে যে এভাবে একটি অসুর এসেছে, আমার সখারা সেই অসুরের মুখে প্রবেশ করেছে। তো কৃষ্ণ সখাদের রক্ষা করার জন্য এই অসুরের মুখে প্রবেশ করেছিল এবং ভগবান এই স্থানে এই অগাসুরকে বধ করেছিল। এই সর্পটিকে ভগবান এই স্থানে বধ করেছিল এবং তার প্রিয় সখাদের রক্ষা করেছিল, গাভীদের রক্ষা করেছিল। দেখুন প্রিয় ভক্ত, এই বনের নাম এখন অজপাড়া গাঁও। ঠিক এই স্থানেই ভগবান এই অগাসুরকে বধ করেছিল, এই সর্পটিকে বধ করেছিল এবং কৃষ্ণ তার সখাদের রক্ষা করেছিল। তো অগাসুরকে বধ করার পরে ভগবান কৃষ্ণ আবার তার সখাদের নিয়ে, গাভীদের নিয়ে নতুন করে এই বনে লীলা করেছিল। এভাবে কৃষ্ণ বৃন্দাবনের অরণ্যে অরণ্যে এরকম মধুর মধুর লীলা করেছে। দেখুন প্রিয় ভক্ত, ঠিক এই স্থানেই ভগবান কৃষ্ণ এই রাক্ষসটিকে বধ করেছিল। ভগবান কৃষ্ণ হলো লীলা পুরুষোত্তম, কৃষ্ণের কাজ হলো লীলা বিলাস করা, তার প্রিয় ভক্তদের আনন্দ প্রদান করা। কৃষ্ণ বৃন্দাবনের এই সুন্দর অরণ্যে এরকম মধুর মধুর লীলা করে, আর কৃষ্ণের লীলা হলো নিত্য লীলা। ভগবানের লীলা সব সময় চলতে থাকে, কখনো শেষ হয় না। কৃষ্ণ এক একটি ব্রহ্মাণ্ডে তার অনন্ত লীলা বিলাস করে। তো এভাবে কৃষ্ণ বৃন্দাবনের প্রতিটি স্থানে তার মাধুর্যমণ্ডিত লীলা করেছে। প্রিয় ভক্ত, দূরে রয়েছে
একটি সুন্দর মন্দির। তো ভগবান কৃষ্ণ এভাবে তার সখাদের নিয়ে বৃন্দাবনের অরণ্যে অরণ্যে এরকম লীলা করেছে। আর আমরা এই পবিত্র লীলাভূমিকে দর্শন করে আমাদের জীবন ধন্য হলো। রাধে রাধে।